মামনি এটা খেয়ে দেখো তো কেমন হয়েছে। টেস্টি। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আনিসাস মম কিচেন। হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে, চিকেন সসেস স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা খেতে দারুণ মজা। আমি এটা বাসায় মাঝে মাঝেই বানিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই স্যান্ডউইচটি। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 পিস চিকেন সসেস। সসেসটাকে আমি এভাবে নাইফ দিয়ে গোল গোল টুকরো করে কেটে নিচ্ছি। এই চিকেন সসেসটা আপনারা যে কোনো গ্রোসারির দোকানেই পেয়ে যাবেন। আমি দুটো স্যান্ডউইচ বানাবো, তাই 2 পিস চিকেন সসেজই যথেষ্ট। চিকেন সসেসটা টুকরো করে কাটা হয়ে গিয়েছে, এগুলোকে একটি বাটিতে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। এবার এই গোলমরিচের গুঁড়োটাকে সসেসের সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, এবার এগুলোকে তেলে ভেজে নেব। এই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি একটু কেটে রাখা চিকেন সসেসের টুকরোগুলো। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দেব। 2 পাশে যেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, এই জন্য নেড়েচেড়ে ভাজতে হবে। দেখুন কিছুটা ফুলে গিয়েছে। এভাবে নেড়েচেড়ে ভেজে নেব 3 থেকে 4 মিনিট। আর এই 3-4 মিনিট চুলার আঁচ মিডিয়ামে থাকতে হবে। সসেসগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো থেকে একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমার যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে বাটার। এখানে আমি টুকরো করে বাটার কেটে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এবার প্যানে 1 টুকরো বাটার দিয়ে বাটারটা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা যখন গলে যাবে তখন ফ্রাই প্যানের চারপাশে বাটারটাকে ছড়িয়ে 1 পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটির একটা পাশ হয়ে গেলে উপরে আবার কিছুটা বাটার দিয়ে অন্য পাশ উল্টে দিচ্ছি। পাউরুটিটাকে টোস্ট করে নেব, এই জন্য 2 পাশ ভালোভাবে সেঁকে নিচ্ছি। খুব বেশি চুলার আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোয়ে রেখে এই কাজটা করতে হবে, তা না হলে পাউরুটিটা পুড়ে যাবে। আমার পাউরুটিটা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আবার আরেকটা ব্রেড এইভাবেই করেই আমি সেঁকে নেব। এই জন্য প্রথমে বাটার দিয়ে দিচ্ছি, ব্রেডটাকে দিয়ে দিয়েছি। এক পাশ ভাজা হলে আবার উপরে ব্রেডের উপরে কিছুটা বাটার দিয়ে 2 পাশ নেড়েচেড়ে, সব পাশটা যেন বাটারটা খুব ভালোভাবে লাগে তাই নেড়েচেড়ে আমি বাটারটা দিয়ে ব্রেডটাকে ভেজে নিচ্ছি। এভাবে আমি 4 পিস ব্রেডই ভেজে একটি প্লেটে তুলে নিয়েছি। এবার একটি ব্রেডের উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো কেচাপ, দিয়ে একটি চামচ দিয়ে ব্রেডের চারপাশে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা চিকেন সসেসের টুকরোগুলো সুন্দর করে ব্রেডের উপরে বিছিয়ে দিচ্ছি। সসেসগুলো সুন্দরভাবে দেয়া হয়ে গিয়েছে। এবার উপরে দিয়ে দিব কিছু গ্রেটেড করা গাজর কুচি। গাজরটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মেয়োনিজ। মেয়োনিজটাকে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আরেকটা ব্রেড নিয়ে তার উপর কিছুটা টমেটো কেচাপ দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে ওই ব্রেডটার উপর দিয়ে দিচ্ছি। আমার একটা স্যান্ডউইচ তৈরি করা হয়ে গিয়েছে। এবার আরেকটা স্যান্ডউইচ আমি তৈরি করে নিচ্ছি। একটা ব্রেড নিয়ে তার উপরে কিছুটা টমেটো কেচাপ দিয়ে চামচ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ছড়ানো হয়ে গেলে উপরে দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি, তারপর দিয়ে দিচ্ছি চিকেন সসের টুকরোগুলো। চিকেন সসের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে উপরে আবার কিছুটা গ্রেটেড করা গাজর দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ মেয়োনিজ। মেয়োনিজের পরিমাণটা আপনারা বেশি পছন্দ করলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার উপরে আরেকটা ব্রেডে টমেটো কেচাপ লাগিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল
চিকেন সসের স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা খেতে দারুণ মজা আর বানিয়ে ফেলা যায় খুব অল্প সময়, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলে নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ওয়েলকাম মামনি।